হ্যালো বন্ধুরা, আমি রিমিস ব্লগে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ দেবো সেটা হচ্ছে রেসপিরা ডি। এই সিরাপটারই আজকে আমি রিভিউ দেবো। এটার প্রোডাক্ট কোয়ান্টিটি হচ্ছে 100 ml, 100 ml হচ্ছে এটার প্রোডাক্ট কোয়ান্টিটি। আর এটার প্রাইস হচ্ছে 91.25, মানে 91 টাকা 25 পয়সা হচ্ছে এটার প্রাইস। আর এটার শেলফ লাইফ হচ্ছে 3 ইয়ার্স, মানে তোমরা এটা 3 বছর ধরে ইউজ করতে পারবে। আর এটা জিনো কোম্পানির তৈরি, এখানেও লিখে দিয়েছে, আবার এখানেও লিখে দিয়েছে কোম্পানির নাম। আর এখানে লিখে দিয়েছে কম্পোজিশন। যারা পড়তে চাও তারা কিন্তু আমার ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো, আমি অনেক কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কোম্পানির লেবেলিং। এবার দেখো, আমি তোমাদের বলছি যে এই রেসপিরা ডি মেডিসিনটা, এই রেসপিরা ডি সিরাপটা তোমরা কেন খাবে, ডাক্তাররা কেন প্রেসক্রাইব করে। রেসপিরা ডি তোমরা খাবে যখন তোমাদের ড্রাই কাফ হবে, মানে শুকনো কাশি হবে, তখন তোমরা রেসপিরা ডি খাবে। বা তোমাদের যখন কোনো রকম অ্যালার্জি হবে, মানে প্রচণ্ড হাঁচি হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড সর্দি হচ্ছে, নাক থেকে চোখ থেকে জল পড়ছে, তখন তোমরা এই রেসপিরা ডিটা খাবে। রেসপিরা ডিটার টেস্টটা কিন্তু যথেষ্ট ভালো, মানে অন্যান্য যেই ড্রাই কাফের ওষুধগুলো হয় তার যেরকম একটা বিটার টেস্ট হয়, এটার কিন্তু টেস্টটা যথেষ্ট ভালো। আর এটা আসে এরকম একটা প্লাস্টিকের বটলে, এটা কিন্তু কোনো কাঁচের বটল না, ওই জন্য ওই পড়লে ভেঙে যাবে, তার কোনো সমস্যা নেই। এবার বলি এর ডোজটা কি হবে। বাচ্চাদের ক্ষেত্রে, মানে 5 বছরের থেকে বড় বাচ্চাদের ক্ষেত্রে এটা দিতে হবে 5 ml। আর বড়দের মানে 18 বছর পর থেকে যারা, তাদের দিতে হবে 10 ml। এবার কখন দিতে হবে, এটা সবসময় কিন্তু আফটার মিল দিতে হবে, মানে খাবার পরে, এটা কিন্তু খাবার আগে দিতে হবে না। আর দিনে 2 বার, একবার দুপুরবেলা লাঞ্চের পর আর একবার ডিনারের পর। এবার বলি এটা কোনো সাইড এফেক্ট আছে নাকি, সেরকম কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রেসপিরা ডি খাওয়ার পর একটু ডাউজিনেস আসছে, একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু সেরকম কিন্তু কোনো রকম ওই মারাত্মক টাইপ সাইড এফেক্ট নেই, সবাই এটা খেতে পারে। তো এটা ছিল বন্ধুরা আমার রেসপিরা ডি সিরাপের রিভিউ। তোমাদের যদি রিভিউটা ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অলে প্রেস করে দিও, একটা লাইক দিও, একটা শেয়ার করো। পরের দিন আসবো বন্ধুরা, আমার সঙ্গে থেকো।